আজ আমরা মিষ্টি দই, এখানে 250 গ্রাম করে দই আছে এক একজনের প্লেটে। মিষ্টি দই প্রতিযোগিতায় দেখিয়ে যেতে, কিন্তু যে হারবে স্পেশাল একটা কাঁচামরিচ, কি আছে একটা মরিচ, একটা না, ওই জায়গায় 2টা মরিচ দুইটা রাখছি, মরিচ আছে। কিন্তু একটা খেলেই হবে। অবশ্য ঝাল ঝাল দেখতে রাখছি আমি। দেখাবো? এই যে আরেকটা আছে, এই 2টা কাঁচামরিচ, একটা কাঁচা একটা পাকা। ওটার সমস্যা নেই। তাহলে আজকে পানিশমেন্টে যেতে আর কি পানিশমেন্ট পাই। আমি পাবো, ওটা পেলাম না। ইয়েস বন্ধুরা, তাহলে শুরু করি। এটা তো হওয়ার কথা না, তোমার শেষ হয়ে গেছে। মনে হয় কম হয়েছে। কমতে তাড়াতাড়ি শেষ হবে না, একটু বেশি করে দিব, আমার কম করে দিতে হবে। মিষ্টি আছে, একটু হেল্প করো। আমি বলেছি আমি তো আসলে মিষ্টি বেশি খেতে পারি না, তাই আমার হইতেছে না, খাওয়া বেশি হয়ে গেছে। ডটা হবে নাকি? খাইতে পারি না, শেষ। দেখুন আছে
লেগে শেষ তাড়াতাড়ি খাবে অল্পের জন্য পারলাম না, আজকে ধরে খেয়ে গেছি। যাই হোক, কিছু করবে তো আজকের পানিশমেন্ট আমি বুক করে রাখতেছি। আজকের পানিশমেন্টের উপর আছে কাঁচামরিচ, এটা তো আমারই ভালো। তাও খাই, ওরে বাবা সত্যি মাগো কামড়ে খাই দিলাম। আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো অবশ্যই কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করবেন, প্রচণ্ড ভালো লাগে।